হ্যালো ফ্রেন্ড, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল অল বাংলা এডুকেশন। অল বাংলা এডুকেশন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো ফ্রেন্ড, আজকে একটি খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিডিওটি কেউ মিস করবে না। তো ফ্রেন্ড, আজকের ভিডিও থেকে কিন্তু আপনি খুব সহজে হাজার হাজার রিংটোন আপনার মোবাইলে সেট করতে পারবেন এবং আপনার পছন্দ মতো রিংটোন সেট করতে পারবেন। তো কিভাবে আপনি আপনার মনের মতো রিংটোন সেট করবেন, তো জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ অবশ্যই দেখুন। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশান অন করে দিন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ড, আপনার মনের মতো রিংটোন পেতে এবং হাজার হাজার রিংটোন পেতে আপনাকে একটি প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশান ইনস্টল করে নিতে হবে। তো আমি ভিডিও শেষে দেখিয়ে দেবো যে কীভাবে আপনারা প্লে স্টোর থেকে অ্যাপটি ইনস্টল করবেন। তো প্রথমে আমরা জানবো এই অ্যাপটিতে কতগুলি রিংটোন পাওয়া যায় এবং এটি কিভাবে কাজ করে। তো প্রথমে আমরা অ্যাপটি ওপেন করব। এরপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। তো আপনি এখানে অনেকগুলি রিংটোন পেয়ে যাবেন। তো এখান থেকে আপনার পছন্দ মতো আপনি রিংটোন খুঁজে নেবেন। তো ফ্রেন্ড, আপনার মনের মতো রিংটোন যদি আপনি খুঁজে না পান তাহলে আপনি এখানে একটি সার্চ বক্স রয়েছে। তো এখান থেকে আপনি সার্চ বক্স থেকে রিংটোন খুঁজে নিতে পারবেন। যদি আপনি রিংটোনটি খুঁজে পেয়ে যান তাহলে আপনি এখানে রিংটোনটি সেট করার জন্য রিংটোনটির উপরে আপনি ক্লিক করবেন। এরপর নিচে আপনি দুটি অপশান পাবেন, একটি ডাউনলোড এবং একটি সেট রিংটোন। তো আপনি যদি রিংটোন ডাউনলোড করতে চান তাহলে এখানে ডাউনলোড অপশানে ক্লিক করবেন। আর যদি আপনি রিংটোনটি সেট করতে চান তাহলে এখানে সেট রিংটোনের উপরে ক্লিক করবেন। তো আমি এখানে সেট রিংটোনের উপরে ক্লিক করব। এরপর সেট অ্যাজ রিংটোন এখানে ক্লিক করব। এরপর এখান থেকে এই অপশানটি অন করে দেব। এরপর পারমিশন চাইবে, তো এখান থেকে আমরা অ্যালাউ করে দেব। তাহলে আমাদের রিংটোনটি এখানে সেট হয়ে যাবে। তো এবার আমরা যে অ্যাপটি দিয়ে এই কাজটি করলাম সেই অ্যাপটি আমরা প্লে স্টোর থেকে ইনস্টল করব। ইনস্টল করার জন্য আপনি গুগল প্লে স্টোরটি ওপেন করে নেবেন। এরপর আমরা এখানে সার্চ করব মোবাইল রিংটোন। তারপর এখান থেকে এই অ্যাপটি আমরা ইনস্টল করে নেব। তো ফ্রেন্ড, আশা করছি এই ভিডিওটি দেখে আপনি সম্পূর্ণ বুঝতে পেরেছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।